আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা আছি নাটোর গ্রিন ভ্যালি পার্ক। তো পার্কটা অনেক সুন্দর, এর জন্য আর কি আসলাম। তো বড় ভাই আমার মানে একসাথে ঘুরতেছি আজকে। তার নাম হচ্ছে হাসিবুল ইসলাম হাসি নাকি। তো আমার নাম হচ্ছে মোহাম্মদ রাকিবুল হাসান রাফি। তো আমার ফেসবুক পেজের নাম হচ্ছে বাহিমিয়মপুরিয়া, আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে রকি ভাই রংপুর। ঠিক আছে, আপনারা যারা আমার ভিডিও ভালোবাসেন, পছন্দ করেন, তো অবশ্যই আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো পুরো পার্কটা আজকে আমরা ঘুরতেছি, আমার সাথেই থাকুন। পুরো পার্কটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আর কি। পুরোটাই তো দেখানো সম্ভব না, কিছুটা হলেও আপনাদেরকে দেখাবো। ভালো লাগলে আপনারাও আসবেন, ঠিক আছে? তো গাইস, রাস্তায় অনেক মানুষ, মানে মানুষের জন্য আর কি হাঁটা যাচ্ছে না। যাই দেখাই আপনাদের, আপনারা না দেখলে হয়তো বিশ্বাস করবেন না। দেখেন, মানুষের অভাব নেই, অনেক মানুষ। মনে করেন নতুন পার্ক হিসাবে এটা ভালোই পরিচিত পেয়েছে, নাটোরে অবস্থিত গ্রিন ভ্যালি পার্ক। ঠিক আছে, আপনারা যারা এখনো আসেন নাই অবশ্যই আসবেন। পার্কটা অনেক সুন্দর, এখানে সুইমিং পুলের ব্যবস্থা আছে, তারপর মনে করেন ঝুলন্ত পুলের মতো ব্যবস্থা আছে। ঠিক আছে, তো দেখেন এখানে বিশাল একটা কুমড়ো, ঠিক আছে, বিশাল একটা কুমড়ো রাখছে। আবার কুমড়োর ভেতরে আবার টিকিট কাউন্টার। ঠিক আছে, আচ্ছা, এখানে টিকিট কত করে? হ্যাঁ, 50 টাকা সুইমিংয়ে 50। ওখানে কিরকম ব্যবস্থা আছে? গামছা দিবে? কিছু দিবে না ওইদিকে? তো গাইস, জিজ্ঞাসা করলাম, এটা নাকি সুইমিং পুলের কাউন্টার না। দেখি, ওরে মারে কি, ওয়েব পুলের প্রবেশ মূল্য 250 টাকা। গাইস দেখছেন, 250 টাকা মূল্য। ঠিক আছে, 250 টাকা মূল্য। এটা হচ্ছে আপনার গাইস দেখেন, এটা হচ্ছে আপনাদের দেখাই ভালো করে। দেখেন, এই দেখেন স্পিড বোর্ড আর কি, স্পিড বোর্ড মানে স্পিড বোর্ডে খেলতেছে, স্পিড বোর্ড চালাইতেছে। এই দেখেন গাইস, তো গাইস দেখেন ভালো করে। এখানে আবার দেখেন পানি দিতেছে। ঠিক আছে, পানি দিতেছে। তো দেখেন, কন্টিনিউ আমার ভিডিওটা দেখতে থাকেন, সব কিছু দেখাবো। মনে করেন সব কিছু A to Z দেখাবো। ঠিক আছে, A to Z সব কিছুই দেখবো, সাথে থাকুন আমাদের। সো ভিউটা বা দেখেন, গাছগুলো অনেক নাইস। ও, মনে হয় আমরা কোন দেশের সিঙ্গাপুর যাচ্ছি নাকি। অনেক জোস একটা পার্ক আর কি, বিনোদনমূলক জায়গা। তো আপনারা যারা এখনো আসেন নাই অবশ্যই আসবেন। বরাবরের মতো আবারও বলতেছি, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে বাহিমিয়মপুরিয়া, আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে রকি ভাই রংপুর। ঠিক আছে, তো আপনারা যারা আমার ভিডিও ভালোবাসেন, পছন্দ করেন, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটি ফলো করে দিবেন। দেখেন ভাই, মানুষের জন্য হাঁটাই যাচ্ছে না, মানুষের অভাব নেই। ঠিক আছে, সামনে দেখেন, দেখছেন কঠিন ব্যাপার। একবার পড়লে তো ভাই খবর হয়ে যাবে, বুঝো নাই? তাই গাছ দেখেন, মানুষের অভাব নাই। তো গ্যাস অলরেডি আমাদের ঘোরাঘুরি করা শেষ। তো আমরা বাড়ির দিকে রওনা দিব। মনে করেন সব কিছু তো দেখাইতে পারলাম না, আমাদের গাড়ি আর কি ছেড়ে দিছে, এজন্য আর কি তাড়াতাড়ি যাওয়া লাগতেছে। তো যা কিছু দেখাইলাম, ভালো কিছু দেখাইছি, অনেক কিছু দেখাইছি। তো এখন বিদায় নিব। ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ।